खबर आसनसोल में आपका स्वागत करती हूं। सीधे बैठते हैं खबरों की ओर। बर्नपुर इसको कारखाने में वसूली का आरोप लगाते हुए एक युवक को गिरफ्तार किया गया। हीरापुर थाना पुलिस ने सोमनाथ मुखर्जी को गिरफ्तार कर पूछताछ कर रही है। बताया जा रहा है कि रिबू बासु नामक ठेकेदार से रिवाल्वर के नोक पर अवैध वसूली सोमनाथ मुखर्जी द्वारा किया जा रहा था। हीरापुर थाना पुलिस ने बर्नपुर रोड डॉली लॉज के पास से सोमनाथ को गिरफ्तार किया गया और बाकी लोगों की तलाश की जा रही है। पूरे राज्य व्यापी शिक्षा नीति के विरोध पद सभा का आयोजन किया गया, जिसके तहत शिल्पांचल में भी बाम छात्र संगठन SFI के द्वारा राज्य में शिक्षा नीति के विरोध जोरदार आवाज बुलंद की गई। साथ ही शिक्षा सांसद द्वारा शिक्षा काउंसिल तैयार किए जाने पर भी जोरदार विरोध किया गया। কালো চুলের মিছিলটা একটু দেখে যাবেন, এটা একটু আপনারা দেখে নেবেন। আমি জানালাম আজকে অপোজিট ফুটে পথ সভা করছি, ছাড়া হয় ওই কর্পোরেশনের গেট আমরা দখলি কার্ড আমাদেরকে আটকানোর ক্ষমতা পাবে। রাজ্য সম্মেলনকে সফল করার জন্য এই এলাকার প্রত্যেকটা টিম আসবো, কারণ ওই আশা আমরা রাখবো একটাই কারণে, কারণ শিক্ষা বিরোধী নীতি গ্রহণ করছে, তার বিরুদ্ধে হচ্ছে আমরা হচ্ছে সোচ্চার হয়েছি এবং তার বিরুদ্ধে হচ্ছে আমরা স্লোগান তুলেছি যে শিক্ষা হোক সকলের, না ধর্মের না বাজারের, শিক্ষাকে নিয়ে যে ব্যবসা সেই ব্যবসাকে হচ্ছে অবিলম্বে হচ্ছে বন্ধ করতে হবে। এবং হচ্ছে যেই নতুন যেই পরিকল্পনা রাজ্যের এই সরকার নিতে চলেছে, যদি ছাত্র সংসদ নির্বাচন তুলে দিয়ে অগণতান্ত্রিক প্রক্রিয়া কাউন্সিল ছাত্র কাউন্সিল তৈরি, আমরা বলছি না কাউন্সিল না, আমাদের ছাত্র সংসদ নির্বাচনই চাই। এর আগেও হচ্ছে যে সরকার ক্ষমতায় আসার পরপরই তারা হচ্ছে এই সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন শিক্ষামন্ত্রী ছিলেন মাননীয় ব্রাত্য বসু, আমরা এসে ভাই সেদিনকেও রাজপথে ছিলাম, আমরা সুদীপ্ত গুপ্ত প্রাণের বিনিময়ে সেই অধিকার ছিনিয়ে নিই। যদি এই সিদ্ধান্তে ওই তারা অবিচল থাকে তাহলে হচ্ছে আগামী দিনে তীব্র লড়াই আন্দোলন সংগঠিত হবে, যেটা শুধু আর কলকাতার রাজপথে নয়, প্রত্যেকটা কলেজ ক্যাম্পাস স্কুলে সমস্ত জায়গায় হচ্ছে ওই লড়াই আন্দোলন সংগঠিত হবে। बने रहिए खबरों के साथ। What you want to become when you grow up? Paleontologist. What? Paleontologist. Academic subjects and extracurricular activities complement each other to develop socially skilled and healthier students. Theories and concepts are well understood. They enjoy the scenic drive through the hills every day. We encourage children to think independently and develop their own dreams. I'm your friend of Sachin Tendulkar and I want to be a cricket player. When I grow big, I want to become a famous singer. When I grow up, I would build a school for poor children.
building dreams. हर साल की तरह इस साल भी सर्दियों के आते ही तिब्बतन पोटाला मार्केट आसनसोल बस स्टैंड में खुल चुका है। यहाँ हर तरह के गर्म कपड़े जैसे जैकेट, स्वेटर, शॉल, कंबल, टोपी, माफलर उचित कीमतों पर उपलब्ध हैं। तो देर किस बात की है, आज ही आइए तिब्बतन पोटाला मार्केट, पुराना बस स्टैंड आसनसोल। गर्ल्स कॉलेज की एक छात्रा के एटीएम को हैक करने की बात प्रकाश में आई। गर्ल्स कॉलेज की हॉस्टल में रहने वाली प्रिया मंडल के अकाउंट से रह रहकर कई बार पैसे निकाले गए। घटना की प्राथमिकी आसनसोल दुर्गापुर पुलिस कमिश्नरेट के साइबर क्राइम विभाग में दर्ज करवाई गई। फिलहाल साइबर विभाग के अधिकारी घटना की जाँच में जुट गई है। হ্যালো না এখনো ঢুকিনি আমি, আমি সিটি অফিস থেকে বেরিয়ে ওখানে ঢুকি। হ্যাঁ বলছিলাম, আমার এটিএম থেকে টাকা চুরি হয়ে গেছিলো, তো আমি সেটা মানে 21 তারিখে টাকাটা চুরি হয়েছে। আমি একবার 18 তারিখে টাকা তুলতে যাই, 18 তারিখে 600 টাকা তুলে নিয়ে আসি। তারপর আবার 21 তারিখে আমি মানে 11 তারিখে আপডেট করে দেখে যে 21 তারিখ 4 বার টাকা তোলা হয়েছে, মানে একবার 2000, একবার 5000, একবার 10000, আর একবার 4000। তো আমি তো খুব নিডি ফ্যামিলি থেকে মানে বিলং করি, তো আমার পক্ষে এতগুলো টাকা আমাকে মা পাঠিয়েছিল কলেজের ফিস দেওয়ার জন্য, তো আমার কাছে এখন আর কোনো মানে টাকা পয়সা নেই। তো আমি এবার কী করবো আমি ঠিক খুঁজে পাচ্ছি না। তো কাইন্ডলি যদি কেউ কিছু করে থাকুন তা একটু বলে দিলে ভালো হয়। আমি পুলিশকে জানিয়েছি, এখন থানা থেকে বলেছে যে আমাকে এইখানে আসতে মানে সাইবার পাচ্ছে, তো ওনারাই বলেছেন যদি কিছু পারে তো করতে পারে। আসলে অনেকটা দিনও হয়ে গেছে। तृणमूल कांग्रेस पार्षदों का एक दल पुलिस कमिश्नर लक्की नारायण मीना के से मुलाकात करने पहुंची। ज्ञात हो कि 11 दिसंबर नॉर्थ थाना अंतर्गत रेल पर इलाके में एक 9 वर्षीय बच्ची का निर्मम में हत्या कर दी गई थी। इसी विषय में पुलिस कार्यवाही की जानकारी लेने सहित अपराधियों की अविलंब गिरफ्तारी की मांग को लेकर यह मुलाकात की गयी, जहां MIC अभिजीत घटक, पार्षद गुरुदास चटर्जी, अनिमेश दास, हाजी नासो, उत्पल सिन्हा सहित कई त्रिंका नेता उपस्थित थे। अभिजीत घटक ने बताया कि CP साहब ने आश्वासन दिया है कि अपराधियों को जल्द पकड़ा जाएगा और रेल पर इलाके में अवैध नशा के कारोबार पर भी उचित कार्रवाई की जाएगी। মূলত কিছুদিন আগে রেলপার অঞ্চলে একটা ঘটনা ঘটে, একটা মাইনর মেয়েকে সেখানে মার্ডার হয়। সেই সংক্রান্ত বিষয়ে আমরা এসেছিলাম যে মানে এখানে ইনভেস্টিগেশন কতদূর এগিয়েছে বা যে মার্ডার করেছে বা যারা এর পিছনে আছে তাদের আইনত ব্যবস্থা কী নেওয়া হচ্ছে। তো উনি আমাদের যেটা বললেন যে অনেকটা ইনভেস্টিগেশন এগিয়ে গেছে এবং এই মার্ডারের পিছনে যদি কেউ মানে যারা আছেন তাদেরকে অবিলম্বে পুলিশ খুঁজে বার করবে এবং তাদের যথাযথ শাস্তি দেওয়ার ব্যবস্থা তারা করছে। এই বিষয়ে আমরা মাননীয় CP সাহেবের কাছে, এই এলাকার কাউন্সিলররা এবং আমাদের দলের যারা ব্লক প্রেসিডেন্ট আছে তারা আছে। বলছি রেলপার এলাকার আইন শৃঙ্খলার কি খানিকটা অবনতি হয়েছে বলে মনে হচ্ছে, যে কারণে বারবার এই ঘটনা ঘটছে? না সেরকম নয়, আগে আরও অনেক বেশি ঘটনা ঘটতো, এখন সেই ঘটনা অনেক কমে গেছে। তবে এই ধরনের ঘটনা কখনোই ঘটুক সেটা কেউই চাইবে না। আমরা চাই যে কোনো ঘটনাই যাতে কোনো জায়গাতেই না ঘটে, সেটাই আমরা পুলিশ কর্তৃপক্ষের কাছে আবেদন করতে এসেছি। খবর আসানসোল মে আজকে লিয়ে বাস ইতনা হি, কাল হোগি আপসে ফির সে মুলাকাত কুছ নয়ে খবরো কে সাথ, তব তক কে লিয়ে হামে দিজিয়ে ইজাজত, নমস্কার।